আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের একটি খুব সুন্দর ভিডিও নিয়ে হাজির হলাম। তো এক ভাই কমেন্ট করছিল সাউন্ড সেকশন নিয়ে ভিডিও তৈরি করার জন্য। তো এই টিভিটির মূলত সাউন্ডের প্রবলেম হয়েছে। তো বন্ধুরা দেখুন, এখানে যদি 100 পর্যন্ত সাউন্ড দেই তারপরে কিন্তু সাউন্ড হচ্ছে না, কোনো রকমের কোনো সাউন্ড নেই। তো এরকম প্রবলেম হলে কিভাবে মেরামত করতে হয় এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সবার প্রথমে টিভিটি খোলার পরে আমাদের খেয়াল করতে হবে যে কোনো ক্যাপাসিটারগুলো খোলা আছে কিনা, এগুলা দেখতে হবে। তো বন্ধুরা, সবার প্রথমে আমি একটি ক্যাপাসিটার খোলা দেখতে পেলাম। সেটি হলো সাউন্ড আইসির পাশে। সাউন্ড আইসির পাশে দেখুন একটি ক্যাপাসিটার। এই ক্যাপাসিটারটি মূলত হালকা ফুলে গেছে। তো এই ক্যাপাসিটার কারণে কি সাউন্ড আইসির সমস্যা হয়েছে কি না, ক্যাপাসিটারটি পরিবর্তন করলে হয়, এগুলো আমরা চেক করব। তো বন্ধুরা, সবার প্রথমে আমি মিটারের প্রবটি ভোল্টেজ মাপার জন্য আমি নেগেটিভে লাগিয়ে রাখি। তো এটা দেখুন, এটা আমি মিটারের প্রব একটা নেগেটিভে লাগিয়ে রাখার পরে আরেকটি পজিটিভে দিয়ে চেক করতে হবে। তো বন্ধুরা দেখুন, 250-তে সিলেক্ট করে আমি 110 ভোল্টের লাইনটি মাপবো। তো বন্ধুরা দেখুন, 110 ভোল্ট ওকে আছে। 50-এ দিয়ে আমি ভার্টিক্যাল সেকশনের ভোল্টেজ, ডাইভার্স লাইনের ভোল্টেজ 26 ভোল্ট পেলাম। তারপরে সাউন্ড রেগুলেটর সেকশনের জন্য ভোল্টেজটি যাবে, ওইটা 10 ভোল্ট পেয়েছি। সাউন্ড সেকশনের জন্য এখানে 50-এ সিলেক্ট করে দিলাম। দেখুন বন্ধুরা, 14-15 ভোল্ট মতো শো হচ্ছে। তার মানে আমাদের ভোল্টেজটি ওকে আছে। তারপরেও কেন সাউন্ড হচ্ছে না এটা আমরা চেক করব। আইসির গোড়া পর্যন্ত আমাদের সাউন্ডটি আসতেছে। তো এখানে আইসি ভালো কিনা বা আইসিতে সিগন্যাল আসতেছে কিনা এটা আমরা চেক করার জন্য একটা ছোট্ট আলাদা মডিউল সার্কিট লাগিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে যে সার্কিটটি দেখতেছেন এটি শুধুমাত্র অডিও চেক করার জন্য এই সিস্টেমটি তৈরি করা। তো বন্ধুরা, এটা নিয়েও ভিডিও তৈরি করে দেব। অনেকেই কমেন্ট করছিল যে কিভাবে সাউন্ড সেকশন তৈরি করে আপনি চেক করেন, এটা ভিডিও দিতে, তো অবশ্যই দেব। তো বন্ধুরা দেখুন, এখানে আমি যখন এটার অডিও ইনপুট আইসির নাম্বার হচ্ছে, অডিও সাউন্ড আইসির নাম্বার হচ্ছে 2003। তো এখানে আমি অডিও সিগন্যালটি লাগালাম। দেখুন বন্ধুরা, সাউন্ড কোয়ালিটি কীরকম আসতেছে। কাপড় রাখে ফ্রেশ হুইল 2-in-1। জানো, টেপ স্কিন সেল আমাদের আসল উজ্জ্বলতা ঢেকে দেয়। টেপ টেস্ট করলে বুঝতে পারবে। দেখলে আসল উজ্জ্বলতা লুকিয়ে ছিল টেপ স্কিন সেলের নিচে। এগুলো দূর করতে পন্ডস ব্রাইট বিউটি ফেস ওয়াশ এর ভিটামিন B3 যুক্ত ফর্মুলা। বন্ধুরা, এই সার্কিটের মাধ্যমে যদি আমরা চেক করি তাহলে অবশ্যই বুঝতে পারবো যে মেন আইসি থেকে ক্লিয়ারভাবে সাউন্ডটি আসতেছে কিনা। তো আমাদের চেক করা হয়ে গেল, সাউন্ডটি ক্লিয়ারভাবে চলতেছে। তারপর এখানে যে ক্যাপাসিটরটি ছিল, এই ক্যাপাসিটরটি মূলত ফুলে গেছে, এই জন্য আমরা এটা পরিবর্তন করে দেব। তো বন্ধুরা, সাকারের মাধ্যমে আমি এখানে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু এখানে ক্যাপাসিটর লাগাবো। আর এখানে আইসিটি আমি এখন খুলব। তো বন্ধুরা, এখানে দেখুন শাখার ব্যবহার করবেন অবশ্যই, তাহলে আপনার আইসির ওখানে প্রিন্টগুলো আর নষ্ট হবে না। তো এখানে আমি একটা ক্যাপাসিটার, দেখুন যে ক্যাপাসিটারটি ছিল তার সাইডে ভালো মানের দিচ্ছি, 25 ভোল্ট 470 ইউএফ এটাই ছিল, কিন্তু এটা একটু বড়, এটা আমি লাগিয়ে দিতেছি। তো বন্ধুরা, এভাবে যে মানের থাকে সেই মানেরই দেওয়ার চেষ্টা করবেন। এখানে 25 ভোল্ট 470 ইউএফ ক্যাপাসিটারটি আমি এখন লাগাবো। তো বন্ধুরা, আমার চ্যানেলে অনেক রকমের সিআরটি টিভি রিপেয়ারের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, অনেক কিছু শিখতে পারবেন। ঠিক আছে। তো বন্ধুরা, এটা ক্যাপাসিটার লাগানোর সময় অবশ্যই পজিটিভ নেগেটিভ দেখে লাগাবেন। নেগেটিভের সাইডে নেগেটিভ দেবেন, আর যদি উল্টাপাল্টা হয় তাহলে ক্যাপাসিটারটি নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি সাউন্ড আইসির নাটটি খুলে নিলাম। খোলার পরে আইসিটি খুলব। এই মূলত এখানে সাউন্ড আইসি যদি 2003 থাকে তাহলে আপনি 20-30 লাগাতে পারেন, 2003ও লাগাতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমি 2003 সাউন্ড আইসিটি লাগাচ্ছি।
তো বন্ধুরা দেখুন, এখানে যখন লাগাবেন নাটটি খুব সুন্দরভাবে টাইট করে লাগাবেন, কারণ এখানে যদি লুজ কন্ট্যাক্ট থাকে সেক্ষেত্রে আইসিটি প্রচুর হিট হবে, হিটসিনের সাথে কানেকশনটি পাবে না। তো খুব সুন্দর করে টাইট করে দিবেন, তাহলে হিটসিনের সাথে লেগে থাকলে আইসিটি ঠান্ডা থাকবে। তো বন্ধুরা এখানে খুব সুন্দর করে সোল্ডারিং করে দিতেছি। দেখুন ক্যাপাসিটরের লাইনটি সোল্ডারিং করে দিতেছি। তারপরে এখানে একটা একটা করে আইসির পিনগুলো সোল্ডারিং করে দিচ্ছি। এরকমভাবে করতে হবে, একটার সাথে আরেকটার জন্য কানেক্ট হয়ে না থাকে। এরকম সন্নার মাধ্যমে দেখে নেবেন যে একটার সাথে আরেকটি যাতে কানেকশন হয়ে না থাকে। তো এখানে আমি যে ক্যাপাসিটরটি লাগিয়েছি সেই লেগগুলা কেটে দিচ্ছি। তো এভাবে কেটে দিতে হবে কাটিং প্লাসের মাধ্যমে। তারপরে এখানে সাউন্ড মাইকের লাইন, স্পিকারের লাইনটি আমি লাগিয়ে দিতেছি। দেওয়ার পরে চেক করে দেখব যে আমাদের প্রবলেমটি সমাধান হলো কি না। তো এটার মূলত একটা ক্যাপাসিটার আর একটা সাউন্ড আইসির সমস্যা ছিল। তো বন্ধুরা দেখুন আমি সিরিজ লাইনে দিয়েছি এবং সিরিজ বাতিটি জ্বলতেছে, আর এখানে সাপ্লাই ভোল্টেজটি আমাদের 14 ভোল্ট আছে। তো বন্ধুরা এখন ডিশের লাইনটি দিলাম, দেখুন ডিশ কেবল লাইনটি লাগিয়ে দেখলাম। সাউন্ড কোয়ালিটি একটু শুনুন কিরকম শোনা যাচ্ছে। ত্বকের গভীরে প্রবেশ করে ধুলোবালি ও রোদে পোড়া ভাব কমিয়ে ত্বককে করে উজ্জ্বল, উজ্জ্বলতা প্রতি মাসে। খুব সুন্দর সাউন্ড হচ্ছে দেখলেন। তো এভাবেই খুব সুন্দরভাবে মেরামত করতে পারবেন। স্টেপ বাই স্টেপ কাজ করলে খুব সহজেই আপনারা কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।